আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আপনাদের নতুন একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব। তো এটি হচ্ছে চট ধরার মেশিন অথবা কন্ট্রোলার বলা যেতে পারে। এটির মডেল হচ্ছে MSC2 মডেল। তো এটি হচ্ছে সেন্সর আর এটি হচ্ছে কন্ট্রোলার, আর এখানে কানেকশন দিতে হয়। তো এই সেন্সরের সামনে দিয়ে যখন মানুষ যায় তখন আপনার অ্যালার্ম দিবে। তো এই প্রোডাক্টটি আপনি আপনার খামার, গরু খামার বা মুরগির খামার বা ফলের বাগান বা কবুতরে যারা পালেন তার বিশেষ করে কবুতরটা চুরি হয়, তো কবুতরের জন্য তারা আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনার যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে পারেন। এটা আপনার সিকিউরিটির জন্য, চোরদের হাত থেকে রক্ষা করার জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। এটা গোডাউন বা যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। এটা একবারে খুব ইজি। এটা কানেকশন এবং ব্যবহার বিধিটাই খুব একদম সহজ। এখানে আপনি দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটি। তো কন্ট্রোলারের এইটি হচ্ছে পাওয়ার ইনপুট, আর এটা হচ্ছে আপনার যে অ্যালার্ম যেটা বাজবে, যে স্পিকার যেটা হলার স্পিকার, সেটা কানেকশনটা এখানে দিতে হবে। আর এটা এখানে আপনার অলরেডি একটা স্পিকার দেওয়া আছে, ছোট একটা স্পিকার দেওয়া আছে। যদি এই স্পিকারে যদি সাউন্ডে যদি আপনার যদি কভার না করে, তাহলে আপনি বড় স্পিকার লাগিয়ে নেবেন। সেজন্য এখানে কানেকশন দেওয়ার জন্য একটা আউটপুট দেওয়া আছে। আর এখানে এখানে এই কন্ট্রোলার আরেকটি বিশেষত্ব হচ্ছে আপনি এখানে টাইমিংটা সেট করতে পারবেন। টাইমিং সেটের মাধ্যমে আপনি কতক্ষণ বাজবে আপনার অ্যালার্মটা, সেটা আপনি সেট করে নিতে পারবেন। তো টাইমিং সেট করার জন্য আপনি এখানে হচ্ছে বাটন, আর এই হচ্ছে ইন্ডিকেটর। তো বাটনটা যখন আপনি ক্লিক করবেন একবার, তখন এই এলইডিটা আপনার একবার ব্লিঙ্ক করবে, মানে একবার জ্বলে নিভে যাবে সাথে সাথে। তা এই যে 1 নাম্বার যে জ্বলে উঠলো, সেটার অপশন একটা এক সেট করা হলো। তো এক সেটের অপশনের কাজ হচ্ছে মানুষ যতক্ষণ আপনার এই সেন্সরের সামনে থাকবে বা নড়াচড়া করবে, তখনই আপনি অ্যালার্ম বাজতেই থাকবে। ঠিক আছে, মানুষ যখন চলে যাবে সেন্সরের কাছ থেকে, তখন অ্যালার্মটা অফ হয়ে যাবে। এখন আরেকটা অপশন আছে। আবার যদি আপনি এই অপশন বাটনটা, সুইচ বাটনটা টিপ দেন আরেকবার, তখন দেখবেন যে 2বার এলইডিটা ব্লিঙ্ক করবে, জ্বলে নিভে যাবে 2বার। তখনই আপনি এটার কন্ট্রোলে সেট হয়ে যাবে আপনার 2 মিনিট। যখন আপনার সেন্সরের সামনে মানুষ আসবে, যে অ্যালার্মটা বাজবে, তখনই আপনি 2 মিনিট অ্যালার্মটা বেজে আবার অটোমেটিক অফ হয়ে যাবে। তো আরেকটা অপশন হচ্ছে 3 নম্বর অপশন। তো 3 নম্বর অপশনের কাজ হচ্ছে সেম একই। তো এই বাটনটা যখন ক্লিক করবেন, তখন এই যে এলইডি বাটনটা আছে 3বার অন হবে, 3বার অফ হবে ব্লিঙ্ক করে। তো 3 নম্বর অপশনের টাইমটা হচ্ছে 30 মিনিট। যখন আপনার এই সেন্সরের সামনে আপনার মানুষ থাকবে, তখনই আপনার অ্যালার্ম বেজে উঠবে। বাজলেই তখন আপনার 30 মিনিট বাজবে। তো এই টাইমিংটার সুবিধা হচ্ছে, আপনি ধরেন আপনি খামার থেকে অনেক দূরে আছেন, সেই ক্ষেত্রে আপনি অ্যালার্মটাও শুনতে পারবেন। কারণ সাথে সাথে যদি অ্যালার্মটা বন্ধ হয়ে যায়, তো তখন বুঝতে পারবেন না একজন চোর আসছে কিনা। তো এই সুবিধার কারণে আপনি টাইমিংগুলো দেওয়া হয়েছে, আপনার সুবিধা মতোই আপনি সেটটা করে নিতে পারবেন। ঠিক আছে, তো এই কন্ট্রোলের সাথে আপনার ম্যানুয়াল পেপার দেওয়া থাকবে। তো এখানে 2টা ডায়াগ্রাম দেওয়া আছে। তো আপনি যেটা সুবিধা হবে সেটা আপনি করে নেবেন। তো এসি যদি ইউজ করেন, এসি কানেকশন দিতে গেলে আপনার এসি এখানে একটা হলার মেশিন মানে লাগবে, সাউন্ড স্পিকার। এখানে পাওয়ার ইনপুট দিতে হবে, কন্ট্রোলারের পাওয়ার 12 ভোল্ট পাওয়ার ইনপুট দিতে হবে। এখানে সব কিছু লেখা আছে। আর যদি আপনি ডিসিতে করতে চান, ডিসিতে কোনটা কি ইউজ করতে হবে সব কিছু এখানে বিস্তারিত ছবি আকারে দেওয়া আছে। এছাড়া নিচে আপনি যে আমি কথাগুলো বললাম, যে কিভাবে আপনি টাইম সেট করবেন বা কাজ কিভাবে করবে, সব কিছু এখানে আপনার লেখা আছে। তো আশা করি আপনি এই ম্যানুয়াল পেপারটা দেখে আপনি খুব সহজেই আপনার কানেকশনটা করতে পারবেন। তাছাড়া যদি আপনার প্রবলেম মনে হয় বা আপনি বুঝতে পারতেছেন না যে এটা কিভাবে কাজ করে, অথবা আপনার কীভাবে সেট করতে হবে, তাহলে আপনি চাইলে আমাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনি এই পণ্যটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। তো এই ফোন নাম্বারে দেখে আমাদের অর্ডার করতে পারেন। আমরা সকল জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। আপনার যদি পণ্যটির প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনি কল করে আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আর দামের ক্ষেত্রে দামটা এখানে বলতেছি না, কারণ এখানে পাইকারি এবং খুচরা ব্যাপার স্যাপার আছে, সেই জন্যই আমরা প্রাইসটা উল্লেখ করলাম না। তো আপনি যদি এটা নিতে চান, তাহলে আপনি আমাদের কল করে আপনি দামটা এবং অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। তো থ্যাংক ইউ ভিউয়ার্স।